এক গভীর জঙ্গলের পাশে ছিল একটি বড় নদী। সেই নদীতে থাকত এক ভয়ঙ্কর কুমির, আর নদীর ধারের ঝোপে থাকত এক খুব চালাক শিয়াল। কুমিরটি ছিল খুব লোভী। সে প্রায়ই ভাবত, আহা, কতদিন হলো ভালো শিকার পাই না। মাছ খেতে খেতে আমার একেবারে বিরক্ত লাগছে। যদি একদিন ওই চালাক শিয়ালটাকে ধরতে পারি, তাহলে তো একেবারে রাজকীয় ভোজ হবে। একদিন দুপুরে শিয়াল খুব তৃষ্ণার্ত হয়ে নদীর ধারে এলো। আজকের রোদটা কত গরম, আগে একটু ঠান্ডা পানি খাই, তারপর খাবারের খোঁজে বের হব। কিন্তু শিয়াল জানত না, নদীর ভেতরে লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর কুমির। কুমির চুপচাপ পানির নিচে লুকিয়ে রইল। তার চোখ শুধু পানির উপর দেখা যাচ্ছিল। এই তো সুযোগ, আর একটু কাছে আসলেই আমি ওকে ধরে ফেলব। শিয়াল পানি খেতে একটু সামনে এগিয়ে গেল। হঠাৎ ঝপ! কুমির বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ে শিয়ালের পা শক্ত করে কামড়ে ধরল। শিয়াল ভয় পেল, কিন্তু সে খুব বুদ্ধিমান ছিল। সে তৎক্ষণাৎ একটা বুদ্ধি বের করল। শিয়াল হঠাৎ হেসে উঠল। কুমির ভাই, তুমি তো বড় ভুল করে ফেলেছ। কুমির অবাক হয়ে বলল, ভুল? আমি তো তোমার পা ধরে ফেলেছি। শিয়াল আবার হাসতে লাগল। আরে না ভাই, এটা তো আমার পা না, এটা তো গাছের শিকড়। আমার আসল পা তো সামনে আছে। কুমির একটু সন্দেহ করল, কিন্তু সে খুব বোকাও ছিল। সত্যিই তো, এটা একটু শক্ত লাগছে, হয়তো সত্যিই শিকড়। বোকা কুমির তক্ষুনি শিয়ালের পা ছেড়ে দিল। শিয়াল সুযোগ বুঝে দৌড়! মুহূর্তের মধ্যে জঙ্গলের দিকে পালিয়ে গেল। দূরে গিয়ে শিয়াল হাঁপাতে হাঁপাতে বলল, উফ, আজ তো বড় বিপদ থেকে বাঁচলাম। কুমির ভাই এত বড় হলেও বুদ্ধিতে একদম ছোট। নদীর ধারে দাঁড়িয়ে কুমির তখন বুঝতে পারল সে আসলে বোকা বানানো হয়েছে। ধুর, ওই শিয়ালটা আমাকে আবারও বোকা বানালো। পরের বার দেখলে আর ছাড়ব না। কিন্তু শিয়াল তখন অনেক দূরে। সে গাছের নিচে বসে হাসতে লাগল।